Hello viewers, welcome to my Homeo Explain channel. আমি ডাক্তার মোহাম্মদ সাইফুল ইসলাম আজ একটি নতুন বিষয় নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আজকের বিষয় নাক ডাকা, অর্থাৎ মাত্র দুটি হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে কিভাবে নাক ডাকা বন্ধ হয় তা জানতে পারবেন। তো মূল আলোচনা দেওয়ার পরে একটি কথা বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বেশি কথা না বলে মূল আলোচনায় ফিরে যাচ্ছে। নাক ডাকা কি? সাধারণত ঘুমের ঘরে নাকের মধ্যে খরখর এবং গলার মধ্যে ঘরঘর শব্দ হলে আমরা নাক ডাকা বলে থাকি। অর্থাৎ শ্বাসনালী শুরু হয়ে যাওয়ার ফলে শ্বাসকার্য চালাতে বাধাপ্রাপ্ত হলে তাকে আমরা নাক ডাকে বলে থাকি। নাক ডাকা সাধারণত পুরুষের বেশি হয়ে থাকে মহিলাদের তুলনায়। কাদের নাক ডাকা সমস্যা বেশি দেখা দেয়? যারা সাধারণত স্থূলকায় বা মোটা, তারপরে মুখের আকৃতিগত কারণে হয়ে থাকে, জন্মগত কারণেও নাক ডাকা হয়ে থাকে। এছাড়া অ্যালকোহল সেবন করলে, অতিরিক্ত ঘুমের ওষুধ খাওয়ার ফলে, ডিপ্রেশনে ভোগা অর্থাৎ হতাশায় ভোগার কারণে, আবার ঘুমের ওষুধ খাইলে পারেও নাক ডাকা হয়ে থাকে। এর ফলে দেখা যায় আপনি সারা রাত ঘুমাইছেন, কিন্তু ঘুম থেকে ওঠার পরও মনে হচ্ছে ঘুমে অপূর্ণতা রয়েছে, মনে হচ্ছে আবার ঘুমাতে যাই, ঘুম ঘুম ভাব লেগেই থাকে। যেখানে বসবেন ঘুম এসে যাবে চোখে। এই সমস্যা দীর্ঘদিন চলতে থাকলে অনেক সময় জটিল রোগে হওয়ার সম্ভাবনা থাকে। তাই মাত্র দুটি হোমিওপ্যাথিক ওষুধ যদি সেবন করা যায় নিয়মিত, তাহলে এই সমস্যা থেকে পরিত্রাণ পাবেন। কার্যকরী দুটি হোমিওপ্যাথিক ওষুধের নাম ওপিয়াম এবং ক্যালিসাল্ভ। এই দুটি হোমিওপ্যাথি ওষুধ সঠিক মাত্রায় সঠিকভাবে যদি সেবন করা যায়, অবশ্যই নাক ডাকা থেকে মুক্তি পাওয়া যায়। যাদের ঘুমের ঘরে নাকের মধ্যে খরখর শব্দ করে এবং গলার মধ্যে ঘরঘর শব্দ করে, এই ধরনের সমস্যা হয়ে থাকলে পারে তারা দ্রুত ওপিয়াম ওষুধটি খেয়ে নিন। খাওয়ার নিয়ম: শক্তি 30, দিনে 3 বার 2 মাত্রা করে সামান্য কিছু পানের সাথে খাওয়ার আধা ঘন্টা আগে খেতে হবে। আর পুরাতন নাক ডাকা হলে পারে 1M শক্তি সপ্তাহে 1 বার খেতে হবে। এরপর যে ওষুধটি সম্পর্কে বলবো, ক্যালিসাল্ভ। সকল প্রকার নাক ডাকার মহা ঔষধ। এটি একটি বায়োকেমিক ওষুধ। ওষুধটি খাওয়ার নিয়ম: শক্তি 12x, 4 টাকার বড়ি, দিনে 3 বার, খাওয়ার আধা ঘন্টা পরে সামান্য কিছু গরম পানির সাথে খেতে হবে। তা উপর উল্লেখিত দুটি ওষুধ যদি সঠিক মাত্রায় সঠিকভাবে খাওয়া যায় তাহলে অবশ্যই
নাকডাকা থেকে পরিত্রাণ পাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে। সবাইকে ধন্যবাদ।